হাই বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে সূর্যাস্ত প্রায় শেষে অবধি মানে শেষের পথে একটু পরেই সন্ধ্যা নেমে আসবে তো এই পরন্ত বিকেলের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সেই সাথে এই ছোট্ট একটা ভিডিও ক্লিপ করতেছে এই কারণেই আমরা দেখতে পাচ্ছি যে গত সপ্তাহ থেকেই চলতি সপ্তাহ পর্যন্ত এবং এটা বলতে গেলে আসলেই এই নতুন বছরের যে আমরা দু সাল পেলাম এই নতুন বছরের প্রথম দিন থেকেই বেশ বাংলাদেশে যেটা উত্তরবঙ্গে মনে করেন যে শৈতপ্রবাহ থেকে শুরু করে সকালবেলা থেকে শীত রাত্রে শীত এবং সেই সাথে যে একটা ঠান্ডা বাতাস সেই বাতাসটা আসলেই অনেক শিশুদের জন্য এবং হচ্ছে পাশাপাশি অনেক বৃদ্ধ মানুষের জন্য অনেক কষ্টের একটা বা পাশাপাশি যারা ইয়াং জেনারেশান তারাও একটু খুব কষ্টেরই তো দেখা যায় যে আসলে এই শীতের মধ্যে অনেকেরই চলতে ফিরতে একটু অসুবিধাবোধ সবারই হয় এবং পাশাপাশি এটাও আমরা লক্ষ্য করে আসতেছি যে আসলে এই শীতের মধ্যে পাশে দাঁড়ানোর মতো অনেক লোকেরই হয়তো বা আমার চোখে কম পড়ে যে আসলে একটা মানুষের পাশে দাঁড়ানবে পাশে দাঁড়িয়ে যেটা আমরা বলে থাকি শীত বস্ত্র বিতরণ যেটা আমাদের বিভিন্ন চোখে পড়ে যে জনপ্রতিনিধি থেকে শুরু করে সরকার ব্যবস্থা থেকে শুরু করে যে এই শীতের মধ্যে পাশে দাঁড়ানো সেটা এখনও আমরা নতুন তেইশ সালে চোখে পড়েনি আমার অথবা বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে তো আমি চাই যে আসলে আপনার হয়তোবা অনেক অপ্রয়োজনীয় জিনিস যেটা আসলে আপনি ব্যবহার একটু কম করেন অথবা করেন না এরকম অনেক হয়তোবা শীতবস্ত্র আছে আপনার কাছে যেটা কি পরে রয়েছে ঘরের এক করে বা তো আমি চাই এই ভিডিও মাধ্যমে যে আপনার আসলে সেই বস্ত্রটা যদি একটা অসহায় মানুষের সাহায্য করা যদি সম্ভব হয় যদি হৃদয়ান ব্যক্তি জানি অনেকেই আছে হয়তো বা অনেকে চাই তো আমি চাই যে আসলে এই ভিডিও মাধ্যমে যে একটু অবশ্যই সেই ব্যক্তিগুলোর পাশে দাঁড়াবেন সে যত যতটুকুই হোক আর এই পাশাপাশি যদি কোনো অসহায় ব্যক্তি এটাও থেকে থাকে যে আসলে কোনো ব্যক্তির খাওয়ার মতো অথবা কাজ করতে এই ঠান্ডার মধ্যে কাজ করতে অনেকটাই অসুবিধা হয় যারা কিনা কাজে যেতেও পারে না তো আমি চাই যে আসলে তাদের পাশে দাঁড়ানোর যতটুকু সম্ভব একটু অসহায় মাসে পাশে দাঁড়ানো আমি বিশেষ করে মনে করি যে সো একটা সৌভাগ্যের বিষয় তো আমি চাই যে আসলে আপনারা হৃদয়বান ব্যক্তি অনেকেই আছেন পাশে দাঁড়াবেন তো এই ছিল আমার এই পরন্ত বিকেলের একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ তো সবাই ভালো থাকবেন সবাই নিজে খেয়াল রাখবেন 呆呆。大